আসসালামু আলাইকুম। আমি নাসিম আহমেদ, বেটার আইডিয়া অ্যান্ড টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার মোবাইলকে রাউটার হিসাবে ব্যবহার করবেন। এর জন্য প্রথমে আপনি সেটিং অপশনে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আদার ওয়্যারলেস কানেকশন, এটা ক্লিক করব। পার্সোনাল হটস্পট, এখানে ইনেবল ইওর পার্সোনাল হটস্পট অন করে দেব। অন্যান্য মোবাইলের সেটিং অন্যরকম থাকতে পারে, এর জন্য আপনারা আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারবেন। সার্চ বক্সে গিয়ে লিখবেন HOT, এটা লিখলে চলে আসবে যে পার্সোনাল হটস্পটস। এখান থেকে আপনি ইনেবল ইয়ার পার্সোনাল হটস্পট ওকে করে দিতে পারেন, ইনেবল করে দিতে পারবেন। এখানে আরেকটা বিষয়, আপনাকে কিন্তু অবশ্যই পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এখানে ডিফল্টভাবে আপনার পাসওয়ার্ড থাকতে পারে, এর জন্য আপনি পার্সোনাল হটস্পট সেটিংয়ে যাবেন। দেন এখানে পাসওয়ার্ড আমার দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8। আপনি চাইলে এটা চেঞ্জ করে আপনার নিজের মতো করে দিতে পারবেন। তারপর আপনি সেভ দেবেন। এখানে যেহেতু আমি চেঞ্জ করিনি, এর জন্য সেভটা ইনেবল নেই। এখানে আপনি সেভ দেবেন, এটা ইনেবল হয়ে গেল। এখন আপনি অন্য একটা মোবাইল নিয়ে ওয়াইফাই চালু করবেন। দেখেন এখানে Oppo A5s আছে। এটা যেহেতু আমার আগে সেভ করা ছিল, পাসওয়ার্ডটা এখন নতুন করে চেঞ্জ করছি, এর জন্য আমি এটা ফরগেট দিয়ে দেব। দেন আমি পাসওয়ার্ড দেব। দেখেন কানেক্ট হয়ে গেছে। এই দেখুন চলে আসছে। এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম, এর জন্য হয়তো সমস্যা হচ্ছে। করোনা ভাইরাসে বিপুল প্রাণহানি ঠেকাতে পারত চীন ইচ্ছা। এভাবে আপনি আপনার মোবাইলকে রাউটার হিসেবে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি ভালো করে বুঝছেন। ধন্যবাদ।